হ্যালো বন্ধুরা, আমাদের দেশে বা পৃথিবীতে অনেক সময় ভূমিকম্প হয়ে থাকে। হয়তো আমরা ঘুমিয়ে থাকি বা চলাচল করা অবস্থায় থাকি, কিন্তু ভূমিকম্প কখন হয়ে গেল এটা আমরা বুঝতে পারি না। পরে আমরা মানুষের মুখ থেকে শুনি ভূমিকম্প হয়ে গেল। তবে বন্ধুরা, ভূমিকম্প হওয়ার সাথে সাথে বা ঠিক এক মুহূর্তেই আপনার মোবাইল ফোনটি আপনাকে জানিয়ে দেবে যে এখন ভূমিকম্প হবে বা হইতাছে। এই অ্যালার্মটা আপনার মোবাইলটা আগে দিয়ে দেবে। তো এটা কিন্তু সবার মোবাইলেই রয়েছে। তো চলুন এটা মোবাইলে কিভাবে সেট করবেন তো বিস্তারিত দেখাবো। হ্যাঁ, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহায়তা করবেন। এখন আমরা সেটিংয়ে যাব। সেটিং থেকে আমরা যে আমাদের লোকেশন সার্ভিস রয়েছে সেটা খুঁজে বের করবো। এটা লোকেশন, এখানে ক্লিক করব। এরপর লোকেশন সার্ভিসে ক্লিক করে দেব। এরপর নতুন একটি অপশন চলে আসবে, সেখান থেকে দেখুন আর্থকুয়েক অ্যালার্টসে গুগল এটা অন করে দিতে হবে। এরপর দেখুন আর্থকুয়েক অ্যালার্টের অপশনটি ওকে করে দেব। এরপর এটা আসলে কাজটি হলো কি না সেজন্য সি ডেমোতে ক্লিক করব। আর্থকুয়েক আসার সঙ্গে সঙ্গে এরকম শব্দ হতে থাকবে, তাহলে বুঝে নেবেন আমাদের এখানে ভূকম্পন হবে। ওকে, টাটা।